हरिः वेदे रामायणेश्चैव पुराणे भारतेस्तथा आदौ चन्ते मध्ये च हरिः सर्वत्र गीयते। नारायणं नमस्कृत्यं नरं चैव नरोत्तमं देवीं सरस्वती व्यासं ततो जयमुदीरयेत्। यं ब्रह्मा वरुणेन्द्ररुद्रमरुतः स्तुवन्ति दिव्यैः स्तव्यैः वेदे संक्रमोपनिषदैर्ध्यायन्ति यं योगिनः यस्यान्तं न विदुषुरासुरगणैः देवाय तस्मै नमः। नमो ब्रह्मण्यदेवाय गोब्रह्मण्यहिताय च जगद्धिताय कृष्णाय गोविन्दाय नमो नमः। व्यासं वसिष्ठनप्तारं सक्ते पौत्रमकल्मषं पराशरात्मकं वन्दे सुखतातं तपोनिधिम्। त्वं वेदशास्त्रपरिनिष्ठितशुद्धबुद्धिं चरमाम्बरं सुरमुनीन्द्रनृतं कवीन्द्रं कृष्णातीशं कनकपिङ्गलजटा कलापं व्यासं नमामि शिरसा तिलकं मुनीना। नमस्कार दर्शक बंधु, आमर कार्यक्रम अष्टादश महापुराण आलोचना माध्यम आमे आज पद्म पुराण पाठ क्रमान्वय करुछु। आमर आशा आपण एही पद्म पुराण आपण श्रवण करुछंती। एही क्रम रे आज आमे पंचम अध्याय गंगा महिमा कथन और धर्मराज चरित आलोचना करिबा। श्री शंकर उवाच पार्वती मुख को चाही कहंती ईश्वर आबर महिमा शुण कहिबा गंगार जे महिमा संसार रे केही न जानती परम गुप्त ताहा कहिबा तो प्रति विधि पूर्वे गंगा स्नान यात्रा जे करई बाटरे मरंते जेउ गति किल भई गंगा विष्णु पादे तुम्भे सर्वदा भक्ति तेणु करी तुम्भ आगे कहिबा समस्त पादे चाली जेउ जन गंगा स्नान करे संसार भीतरे धन्य पद से बोलाए गंगा लहरी जे शुणे धन्य तार कर्ण जेउ जीवा
ধন্য গঙ্গা জল করে পান ধন্য সে কপাল যেহু মূর্তিকা ঘে নই ধন্য সে গঙ্গা জলরে স্নান যে করই ধন্য নর গঙ্গা তীরে পূজই যে হরি সবু পাপ নাশিব সে বৈকুণ্ঠপুরী ধন্য সে শরীর অন্তে গঙ্গারে পড়ই সকল পাতক নাশি বৈকুণ্ঠকু যাই ভক্তিরে যে যায় গঙ্গা স্নান করিবাকু লভে কাম অর্থ ধর্ম আবর মোক্ষকু পিতৃলোক মানে বসি করন্তি বিচার গঙ্গা স্নান করি জীবে আম্ভর কূলর নির্মল গঙ্গার জলে তর্পণ করিবে পাপু আম্ভঙ্কু উদ্ধারি দিব্য গতি দেবে করিবে যে ভাগীরথী তীরে পিণ্ড দান সম্পূর্ণ হইব আম্ভ মনোরথ কাম কেতেবেলে পুত্র জীবে গঙ্গা নদী তীর ঘর নর্করু আম্ভঙ্কু করিবে উদ্ধার দুঃসহ যাতনা নর্ক ন পারু যে সহি পুত্র প্রসাদে বসিবু বৈকুণ্ঠরে যাই গঙ্গা যাত্রা করি ঘরু বাহার যে হন্তি সবু পিতৃগণে তার সঙ্গতরে গোড়ান্তি ଯେଉଁମାନେ ଅଧବାଟୁ ଆସନ୍ତି ବାହୁଡ଼ି ନିରାଶରେ ପିତୃଗଣେ ତାଙ୍କୁ ଯାନ୍ତି ଛାଡ଼ି ଯେଉଁ ଜନ ଗଙ୍ଗା ସ୍ନାନ ଯାତ୍ରାକୁ କରଇ ମୈଥୁନ ଆମିଷ ନିଦ୍ରା ପଥରେ ତେଜଇ গজস্ব দোলা ছত্র উপান জান এতে গলে অধে ফল হুই প্রমাণ পাষাণ্ড সঙ্গরে যাই দিভোজন করি পরদ্রব্য পরনিন্দা লভে সে হু হরি মত অহংকার লোভ ক্রোধ হুয়ে যার সম্পূর্ণ রে গঙ্গা স্নান ফল নহে তার কথালাপ করি গঙ্গা নাম ন ভজই শোক করি জানতে অধে ফল তার হই এমান ন করি ব্রহ্মচারী রূপে গলে সম্পূর্ণ যে গঙ্গা স্নান ফল লভ হলে পথশ্রমে দুঃখ মান যেন পারি সহি বলে ঘর সুখ ছাড়ি অইলি কিম পাই এমন্ত কহিলে অধে ফল হুয়ে তার গঙ্গা গঙ্গা বলি তুণ্ডে ন বলে যে নর বলে মু শুয়ন্তি খট সে জমু চোଳାରେ কেতে দুঃখ পাইবে শৈবী ভূমিরে এমন্ত বলিণ যেউ জন বিচারন্তি সম্পূর্ণ গঙ্গার স্নান ফল সে ন পান্তি ক্ষুধা তৃষ্ণা লাগিলে যে গঙ্গা সুমরই
নারায়ণ ভক্তি ভাবে পথ যাই বহি জানতে যে সুমরে হরি গঙ্গা ভগবান নমারি জাহ্নবী দেবী দিয় দর্শন এমন্ত প্রকারে গঙ্গা যাত্রা যে করন্তি দর্শন স্নান ফল পুণ্য সে লভন্তি আকুলে কান্দই বাটে যাও যাও নর বলই ছাড়িলি মুহি কিম্পা নিজ ঘর কাহি মোর মাতা পিতা ভারি জাত নয়ে কিম্পাই ওইলি ছাড়ি এতে দূর যায় গোমহিষ ধন ধান্য কি হেলাণি মোর কেতে কালে এতু যাই দেখিবি মু ঘর অইলি কিম্পাই এতু কি কার্য মহেব কাহিকি মতে বুদ্ধি দেলা সে দইব এমন্ত প্রকার যে জনে বিচারন্তি সম্পূর্ণ রে গঙ্গা পুণ্য ফল সে ন পান্তি বৈষ্ণব যেতে যাই গঙ্গা স্নান করি বজুথান্তি গঙ্গা নারায়ণ নাম হরি অতি বেগে অতি মঠে যাই ন যোগাই বাণিজ্য ন করে গঙ্গা স্নানকু সে যাই গঙ্গা যাত্রা মধ্যে আন কার্য করে যেহু সম্পূর্ণ গঙ্গার স্নান ন পান্তি সেহু যেহু বিচারই মোর পুণ্য পাপ থিব গঙ্গা জলে স্নান কলে সপু পাপ জীব এমন্ত বিচারি গঙ্গা স্নান যে করই কৃতার্থ হুই ব্রহ্ম রূপে গঙ্গা ধ্যায়ী বলই জাহ্নবী দেবী অনুগ্রহ কর কোটি কোটি জন্মর পাতক মোর হর সাষ্টাঙ্গ হইণ যেবে ভূমিরে শুই উঠিবে নি কর যোড়ি বচন কহই বলই ভো গঙ্গা মোর দোষ ক্ষমা কর মোর ছার পাদরে কি লাগিব তো নির যে জল ছুঁতে পাপি বৈকুণ্ঠে গমই কেমন্তে সে জল মুহি পাদে ছুঁইবই এতে বলি গঙ্গা জল শিরে নেই দেব দেবে স্নান করিবাকু ভিতরকু জীব স্নান সারিণ গঙ্গা কর্দম ঘেনিব সর্বাঙ্গ যা করে তাকু লেপন করিব বলিব জাহ্নবী মরে প্রসন্ন যে হুয় কোটি কোটি জন্ম পাপ মোর অঙ্গুদহ মনরথ পূর্ণ করি স্নান করিব গঙ্গা নারায়ণ হরি নাম সুমরিব প্রভাতরু মলমূত্র মার্জনা দন্তর অন্য স্থানে করি আসি যেহু গঙ্গা তীর গাত্রবাস ত্যাগ করি শৌচবন্ত হই গঙ্গা স্নান করিব শ্রী নারায়ণ ধ্যায়ী ঊর্ধ্বপুণ্ড ঘেনি নিত্য কর্ম আচরিব পিতা মাতা মহঙ্কু যে তর্পণ করিব দেব পূজা সারি পিতৃ শ্রাদ্ধ যে করি
মুক্ত হই বসই সে বৈকুণ্ঠপুরী। বিষ্ণু প্রীতি অর্থে দান বিপ্রঙ্কু দেইণ, নানা উপহারে পূজা করি নারায়ণ। নানা উপহারে পূজা করি নারায়ণ। পূজিব গঙ্গা দেবীଙ୍କୁ নিজ রূপ ধ্যায়ী, গন্ধ পুষ্প ধূপ দীপ নৈবেদ্য দেই, নানা উপহার দেই করিব সন্তোষ। সবু পাপ নাশি বৈকুণ্ঠপুরে বাস, গঙ্গারে প্রবেশি তীরে উপাস করিব। গঙ্গোদক পান করি উজাগর হেব, আর দিন গঙ্গা স্নান নিত্য কর্ম সারি। মারণা করিব গঙ্গা নাম হৃদে ধরি, কোটিয়ে জন্মর পাপ দেহরে যে থিব। গঙ্গা দেবী প্রসাদরু সবু নাশ জীব, কোটি কোটি যুগ যায় বসি বৈকুণ্ঠরে। পুଣି আসি জন্ম হেব মহিমণ্ডଳରେ, দিব্য জ্ঞানে পুଣି গঙ্গা জল স্নান করি। বসিব সে সুখ ভোগ করি ইন্দ্রপুরী, পুଣି মঞ্চে আসিব দুর্লভ জন্ম পাই। গঙ্গার প্রাসাদে শিব লোকে বসে যাই, তেণু আসি মঞ্চে সাধু রূপে অবতরি। দিব্য জ্ঞান পাই গঙ্গা দেবী আশ্রয় করি, পুଣି সূর্য চন্দ্র লোকে করি দিব্য বাস। অমৃত পানরে চির কাল হেব তোষ, পুଣି ভোগ ইচ্ছা কলে জন্মি মেদিনীরে। চক্রবর্তী হই প্রজা পাଳିব সংসারে, ଏହି রূপে আতজাত ভোগ সে করই। গঙ্গা দেবী মহিমা কহিলে ন সরই, ଯେଉଁମାନେ ଗଙ୍ଗା ଯାତ୍ରା କରି ଯାଉଥାନ୍ତି, ବାଟରେ ମରନ୍ତି ଯେଉଁ ଗତି ସେ ଲୋଭନ୍ତି। ତହିଁର ବୃତ୍ତାନ୍ତ ଏବେ କହିବା ଗୋ ଶୁଣ, ଯାହା ଶୁଣନ୍ତେନ ପାପ ନ ରହେ ଦେହେଣ। ପୂର୍ବର ବୃତ୍ତାନ୍ତ ଶୁଣ ତ୍ରେତା ଯୁଗ ଅନ୍ତେ, ସତ୍ୟ ଧର୍ମ ନାମେ ରାଜା ଦ୍ୱାପର ପୋଷନ୍ତେ। ଧାର୍ମିକ ପଣ୍ଡିତ ଜାଣ ସତ୍ୟବାଦୀ ସେହି, ବିଜୟା ନାମରେ ତାର ପାଟ ମହାଦେଇ। ତିନି ପୁରେ ଦୁର୍ଲଭ ଯେ ଅଟେ ପତିବ୍ରତା, ଅତି ଯତ୍ନେ କରି ତାକୁ ଗଢ଼ିଛି ବିଧାତା। ଚକ୍ରବର୍ତ୍ତୀ ହୋଇ ରାଜା ପୃଥିବୀ ପାଳଇ, শত সহস্র বরষ ভোগ কলা সে মহি। একদিনে পুরিলা যে কাল দুহিঙ্কর, পঞ্চত্ব পাইলে পতি পত্নী যে তহির। যমদূত মানে আসি বান্ধি ঘেনি গলে, বড় দুঃখ দেই বাটে বহুত মাইলে। নানা দুঃখ দেই পথে যমপুর নেলে, রাজা আগে উভা করি কিঙ্করে কহিলে। এ দুহিঙ্কু দেখিণ হসিলা জন্তুরাজ, চিত্রগুপ্তে কহিলা দুহিঙ্ক পাঞ্জি বুঝ। কেতে পাপ পুণ্য অছি এ রাজা রাণীর, বেগে পাঞ্জি বুঝি কহ মোহর আগর। শুনি চিত্রগুপ্ত দুহে পাঞ্জি কি চাহিলে, বেনি কর জড়ি যম আগরে কহিলে। বইলে দুয়ে বড় পুণ্য করিছন্তি,
একমাত্র ঘর পাপ কলে নীতি পূর্বে হরিঙ্কি সেবে কলান রূপ বর অন্ন জল বহু দান দেহি মেদিনীর বহু যজ্ঞ করি বিপ্র ভক্তি অটই একা ঘর পাপে শোভা নাসিলা গোসাই দিনে নৃপতি শোভা করি বসিথিলা ব্যাঘ্র ভয়ে অরণ্যরু মৃগ পলাইলা এহার শোভারে আসি শরণ পশিলা অজ্ঞান পণরে তাকু এ রাজা মাইলা বনরু ওইলা মৃগ প্রাণ রক্ষা পাই শরণ পশন্তে মারি পকাইলা এহি শরণ পশিলা জীবে করিছন্তি নাশ এ দুহিଙ୍କୁ ঘর নরকে দিଅ নেই বাস যেতে রম থিলা পুଣି ସେହି জীব দেহে তেতে কোটি যুগ থিবে নরক কুণ্ডে দুহে শরণ পশিলা জীব যে পুଣି মারই সহস্র যুগ পর্যন্ত নরক সে পড়ই যে শরণ জীব মারে এড়ে পাপ তার কোটি কোটি কূল ঘেনি পড়ে সে নরকর শরণ জীবা জীবকু যে জন মারନ୍ତି প্রাণ দেহ ধন ধান্য সন্ততি দিয়ନ୍ତି ব্রহ্মহত্যা আদি জাণ সকল পাপরু মুক্ত হই যাନ୍ତି সে শরণ রখিবারু দেহ অন্তে যাই বিষ্ণু লোকে সে বসই যে শরণ জীব মারে নরকে পড়ই শুনি যমদূতଙ୍କୁ চাহিণ আজ্ঞা দেলা অসিপত্র নরক কুণ্ডে পকাও বইলা খণ্ডা প্রায় বৃক্ষ অটে যে বন বনরে সত্য ধর্ম রাজা রানী পড়িলে তহিরে শতকোটি যুগ সেহি বনে বিহরিলে সে বনর ব্যাঘ্র পুଣି দুহিঙ্কি খাইলে তহু সে পড়িলে যাই দারুণ নরকরে কটিয়ে সহস্র যুগ রহিলে সেঠারে পুଣି পৃথিবীরে ভেক রূপজাত হেলে জাতি স্মর হই পূর্ব বৃত্তান্ত জানিলে সে রহিলে ব্যঙ্গ ব্যঙ্গী হই চিরকালে কীটপোক মানে খাନ୍ତି প্রাণর বিকলে বাড় মূଳ ମାନଙ୍କରେ বসিণ ଥାନ୍ତି কাଳ সর্প ভୟରେ ସେ ରାତ୍ରରେ ଚରନ୍ତି ସେ ପଥରେ ଏକ ଦିନେ ବହୁ ପୁଣ୍ୟ ଜନେ ମୁକତି ଲୋଭିବା ପାଇଁ ଗଲେ ଗଙ୍ଗା ସ୍ନାନେ ଗଙ୍ଗା ଗଙ୍ଗା ବୋଲିଣ ସେ ବୋଲନ୍ତି ଯତନେ ସେ ବାଣୀ ଶୁଣିଲେ ଭେକ ଭେକି ଦୁଇ ଜଣେ ତାଙ୍କୁ ଦେଖି ଦୁହିଁଙ୍କର ହେଲା ଦିବ୍ୟ ଜ୍ଞାନ ବେଙ୍ଗି ମୁଖ ଚାହିଁ ବେଙ୍ଗ ବୋଲଇ ବଚନ ଶୁଣ କାନ୍ତା ପୂର୍ବେ ରାଜା ହୋଇ ମୁଥିଲଇ ଶରଣ ଜନ୍ତୁକୁ ମାରି ନର୍କେ ପଡ଼ିଲଇ ଆଉ ଏଇ ଦୁଃଖ ସକ୍ଷୀ ସହି ନ ପାରିବା ଗଙ୍ଗା ଦେବୀ ମଧ୍ୟ ଯାଇ ଦୁହେଁ ଝାସ ଦେବା গঙ্গা দেবী মহিমা যে অতি গোচর স্নান কলে মুক্তি হন্তি সকল সংসার যেউমানে মুক্তি পাই গঙ্গারে ঝাসন্তি সবু মহাপাপ নাশী বৈকুণ্ঠে বসন্তি গঙ্গার মধ্যরে কলে বর যে ছাড়ন্তি আবর দুঃখ মরণ জন্ম নুহন্তি বেঙ্গি বলে চালনা তো গঙ্গা তীরে ଯିବା গঙ্গা হরি বলি মধ্যে ডেই প্রাণ দেবা শুনি সত্য ধর্ম রাজা বইলা বচন এই ক্ষণি গঙ্গা যাত্রা করিবা প্রস্থান এতে কহি ভেক ভেকি আনন্দ হইলে
হরি গঙ্গা বলি তাহু প্রস্থান করিলে ডেই ডেই জানতে সে ভেক ভেকি দুই গঙ্গা গঙ্গা হরি নারায়ণ তুণ্ডে গাই ଏହି ରୂପେ ସେ ବହୁତ ଦୂର ବାଟ ଗଲେ କାଳ ସର୍ପ ଗୋଡ଼ାଇଛି ପଛକୁ ଚାହିଁଲେ ଚିର ବୁଭୁକ୍ଷିତ ମୁହିଁ ଯାଇ ନ ପାରଇ ହରି ହରି ବୋଲି ସର୍ପ ଦୁହିଁକି ଡାକଇ କାଳ ସର୍ପ ବୋଲେ ଶୁଣ ମୋହର ଉତ୍ତର କିମ୍ପା ଡେଇ ଯାଉଅଛ ମୋହର ଆଗର ক্ষুধারে আরত হই অছই গুড়াই সন্তোষ হইবি তুম্ভ দুইঙ্গু মুখাই শুনি সে দুর্বর দুহে মহাভয় কলে পলাই ন পারি রহি সর্পকু কহিলে বইলে হে সর্প শুণ মোহর উত্তর তুই খাইবু মনরে কিছু ন বিচার জন্ম হেলে সংসারে অবশ্য প্রাণী মরে সে কথাকু ভয় নাহি আম্ভ দুহিঙ্করে জন্ম হই আসি করি 84 জনিরে পাপ পুণ্য অর্জিতাই যে যাহা কর্মরে কেবল আম্ভর কথা অবধান কর কহিবু তো আগে পূর্ব বৃত্তান্ত আম্ভর ত্রেতা যুগরে যে ধর্ম ধর্ম সত্য ধর্ম রাজা মুহি রাজনীতি ধর্ম করি সংসার পালই বিজয়া নামরে পত্নী অটই মোহর পতিব্রতা সুন্দরী যে জাত সৎকৌলর দূরদুষ্ট কাল মোর হইলা প্রাপত শরণ পশিলা জীব কলই মুহত সে পাপ কর্ম বসরু পঞ্চত্ব পাইলি পূর্ব পুণ্য যেতে থিলা সকল নাসিলি যমদূতে বান্ধি করি মতে ঘেনি গলে চিত্রগুপ্ত পাঞ্জি বুঝি যমকু কহিলে বইলে শরণ জীবকু অছি মারি যেতে পুণ্য থিলা সবু বুড়িলায়ে হারি এতে বলি আসি পুত্র বনরে ছাড়িলে সতে জন্মন্তে পুଣି ব্যাঘ্র যে খাইলে চিরকাল নরক যাতনা ভোগ কলু এবে আসি দুর্বরু যোনিরে জাত হেলু মুক্তি লভিবাকু এবে করুছু বিচার এ শরীর প্রাণ ত্যাগ করিবু গঙ্গার যাউছু গঙ্গা স্নানে করিণ প্রস্থান গঙ্গা দেবী মধ্যে দেহ করিবু যে লীন গঙ্গারে বিবেকী জ্ঞানে শরীর ছাড়িলে সবু পাপ নাশিণ বৈকুণ্ঠে বসে ভলে দেখ ভুজঙ্গ এ সংসার বিষ্ণু মায়া সকল দেহরে ব্যাপী অছি হরি কায়া স্থাবর জঙ্গম আদি কীট পতঙ্গ মায়া দেবী ব্যাপী অছি সবুঙ্কর অঙ্গ জ্ঞানী এ সংসারে শত্রু মিত্র ন দেখন্তি পরাপর আত্মা সবু একত্র মণন্তি অচির শরীর এথে স্নেহ শ্রদ্ধা নাহি জরা মৃত্যু সংসারে ভলে বুঝ তুহি সকল শরীরে হরি হই আত্মা রূপ বিহার করুছি জাণ আহে কাল্প সর্প নিজ আত্মা রূপে সৃষ্টি কলে নারায়ণ ব্রহ্মা বিষ্ণু শিব রূপে আপনে কারণ সত্যরজ তম তিনি গুণ হি তাহার সর্জন পালন পুণি করই সংহার নানা অলঙ্কার যেনে রত্ন হুয়ে জাত সকল ভাঙ্গিলে পুণি হুই একত্ব সেইপরি নানা রূপে হুয়ন্তি যে জাত আউ সবু দেহে নেই করন্তি সে গ্রস্ত যেসনে দীপরু দীপ বহুত হুই সংযোগরে অগ্নি পুণি একত্বর হই ସେହି ରୂପେ ହରିଏ ସଂସାରେ ପାଳଇ ତାହା ମୁଁ କହିଲି ସର୍ପ ହୃଦେ ରଖ ତୁହି ସେହି ରୂପେ ହରିଠାରୁ ଜନ୍ମଇ ସଂସାର ସମ୍ଭାଳଇ ନେଇ ପୁଣି ଆପଣା
ଅନ୍ତର। ଏଣୁ ଜ୍ଞାନୀ ଜନେ ଜୀବ ହିଂସା ନ କରନ୍ତି, ଅଜ୍ଞାନୀ ହସିଲେ ବିଷ୍ଣୁ ଦୋରେହା ହୁଅନ୍ତି। ଆୟୁଷ ସମ୍ପଦ ପୁତ୍ର ଧର୍ମ ଦ୍ୱାରା ଯଶ, জীব হিংসা কলে সকল যায় নাশ। তপ জপ জপ দান ধর্ম হি তাহার, প্রাণী হিংসা কলে নষ্ট হুয়ে অহিবর। জীব হিংসা ন করন্তি পণ্ডিত ধার্মিক, যে করে সে ভোগ করে 84 নরক। পরহিংসা করি নিজ সুখ আশ্রয় করে, নরকে ভ্রমই যাই এ দেহ অন্তরে। স্বয়ং বিষ্ণু পরমাত্মা অবতার জাণ, ক্ষণে সুখ পাইবু তু আম্ভଙ୍କୁ খাইণ। যে প্রাণী হিংসই হ পরে সুখ নাহি, আত্মাকু সন্তোষ করি ক্ষণে সুখ পাই। শুণ হে সরগবর কহিবা তাহাଙ୍କୁ, তুম্ভଙ୍କୁ খাইলে তস করিব আত্মাকু। অবিচার ন করিহ জীবে দয়াবহ, সবু পাপ নাশি জনমান্তরে গতি পাও। যাউছু গঙ্গারে আম্বে দেহ ঝাসিবাকু, এই কথা ন বিচারি খাউছু আম্ভଙ୍କୁ। শুনি তাহা কাল স্বরূপ বলই বচন, যাহা কহিল হে ভেকটে দিব্য জ্ঞান। এ মোর বচন শুণ সাবধান হই, সেই ধাতা সর্পমান সর্জিণ ছই। যেবে পর হিংসা কলে বঢ়ই পাতক, কিম্পা সৃষ্টি ভিয়াইলা অভক্ষ ভক্ষক। যাহার যে ভক্ষ দ্রব্য সে তা ন খাইব, তাত্মা নাশ গলে হত্যা কি নহিব। সবু আত্মা মানে এক অটন্তি সংসারে, এক কুয়ার এক যোগ কহইয়া করইয়া হারে। শ্রীহরির মায়ায় হি সংসার অভিযান, যে এক জীব রক্ষা পায়ে আরেক খাইণ। ଏହି ରୂପେ ସଜିଛନ୍ତି ବିଷ୍ଣୁ ଏ ସଂସାର, କାଳରୂପୀ ହୋଇ ସବୁ କରଇ ସଂସାର। ମତେ ସର୍ଜି ଅଛି ଧାତା ତୁମ୍ଭଙ୍କୁ ଖାଇବି, ତୁମ ହିଂସା ବିଚାରିଲେ ମୁହିଁ ନାଶ ଯିବି। ତୁମ୍ଭଙ୍କୁ ଦେଇଛି ଧାତା କୀଟ ଯେ ଆହାର, ତାହାକୁ ନ ଖାଇଲେ ତୁମ୍ଭେ ଛାଡ଼ିବ ଶରୀର। ଭକ୍ଷକ ଭକ୍ଷକୁ ନ ଖାଇଲେ ନାଶ ଯିବ, ଏଥି କିଛି ଦୋଷ ନାହିଁ ସଜିଛି ଦଇବ। ଏସବୁ ବିଚାର ତୁମ୍ଭେ ଭେକ ଭେକି ଦୁଇ, ସ୍ଥିର ହୋଇ ରୁହ ମୁଁ ତୁମ୍ଭଙ୍କୁ ଖାଇବଇ। ତୁମକୁ ମୁଁ ନ ଖାଇଲେ ଛାଡ଼ିବି ଜୀବନ, କିମ୍ପା ହିଂସା ଭାବ ତୁମ୍ଭେ ବିଚାରୁଛ ମନ। ଏହା କହି କାଳ ସର୍ପ ତାହାଙ୍କୁ ଖାଇଲା, ଗଙ୍ଗା ଯାତ୍ରା କରନ୍ତେ ଦୁହିଁଙ୍କ ପ୍ରାଣ ଗଲା। ପ୍ରାଣ ଯିବା ବେଳେ ହରି ଗଙ୍ଗା ସେ ବଇଲେ, ପୂର୍ବରୁ ଯେ ପାପ ଥିଲା ସକଳ ଦହିଲେ। ଗଙ୍ଗା ନାରାୟଣ କହି ମଲେ ଦୁଇ ଜଣ, সেই ক্ষণি স্বর্গ আসি লাগিলা বিমান। সকল দেবতা সঙ্গে ঘেনি মুসুনা শির, রথরে বসাই তাঙ্কু নেলে স্বর্গপুর। অপসরি কিন্নরী যে চামর ঢালন্তি, দিব্য আসনরে বসাইলা সুরপতি। কর যোড়ি বলে ইন্দ্র রাজা তাঙ্কু বাণী, আজ্ঞা দিও করিবি মু ভৃত্যপণ জানি। ব্রহ্মা যে উর্বশী আদি সর্বপসরি, এক কুয়ার এক ভাড়ি হই ধরা ধরি। কেবল পরিবারি হেবি মু এহার, কেবলে একান্তে ঘেনি করিবি বিহার। কেবলে শৃঙ্গার কথা সবু মু জানই, এ রাজা সঙ্গতে মু বিহার করিবই। কবইলে ইন্দ্র মোর বস নিরন্তরে, বিবাহ করিবি মুহি এ রাজা সঙ্গরে। হেমন্ত বলিণ এক আরেক বিচারি, যে যাহার উপরে সেবা কলে দণ্ডধারী। তাহার হুয়ন্তে হি পরি অধিকার, আপনা রাজ্যরু অধে দেলে সুনা শির। গঙ্গা যাত্রা করিবাকু যেউ জন যাନ୍ତି,
पादे पादे अश्वमेध फल से लोभंती गंगा को जानते दुहे प्राण हराइले कटिए सहस्र जुग वैकुंठे बसिले इंद्र संग तरे बसी एक आसन रे सुख भोग कले से अक्षय स्वर्ग पुरे तौरत चढ़ी दुहे वैकुंठ को गले सतमनु परिजंते सुख भोग कले गंगा यात्रा करी जानते बाटे न मरई जे मरई एमंत प्रकार जान वैकुंठ को जाई पृथ्वी रे जेणु जेते जेते तारा गण एतरु अधिक पुण्य गंगा यात्रा जान वेद शास्त्र वेदांगारे ही कथा सार मुक्ति हुओ गंगारे पढ़िले कळे वर गंगार महिमा जे हूँ शुणती शुणाती सकल पातक नासी वैकुंठे बसंती पातक नासिनी गंगा देवीर चरण विप्रनीलांबर दास पशिला शरण। इति श्री पद्मपुराणे क्रियायोगसारे हरिभक्तिरत्नमाला कथा प्रबंधे गंगा महिमा कथने नळराजा चरिते नाम पंचमध्यायः। भीमस्यापीरणभङ्गे मुनेरविमतिभ्रमा यदि शुद्धम् अशुद्धम् वा ममोदश न विद्यते यदक्षरं पदभ्रष्टं मात्राहीनं च यद्भवेत् तत्सर्वं क्षम्यतां देव जगदीश्वर माधव। हरिः ओम। दर्शक बंधु आमर यही कार्यक्रम आपण मानक किपरि लागुछि निश्चित भाव में आपणकर सुचिंतित मतामत कमेंट बॉक्स से लिखंतु। जदि आमर चैनल टी को आपण आज प्रथम थर देखुचंती चैनल टी को सब्सक्राइब करंतु बेल आइकन टी को मध्य प्रेस करंतु कारण आमर वीडियो अपलोड होवा मात्रे आपण मानक निकट को नोटिफिकेशन जीव आपण आमर वीडियो गुडी को सर्वप्रथमे देखि पारिबे।